সো হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক নিউ অ্যানাদার ভিডিও। সো গাইস, যারা আমরা এই আর্টস হবিতে কাজ করি তাদের জন্য আমাদের যে এই সোল্ডারিং আয়রন আছে এটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের অনেক ইলেকট্রনিক্স থেকে খুবই ছোটো আকৃতির ওইগুলো তো আমাদের সোল্ডারিং করতে হলে খুব ভালো একটা সোল্ডারিং আয়রন দরকার, ভালো হিট হয় বা ভালোভাবে প্রপারভাবে আমরা কাজ করতে পারি। সো এই জন্য আমাদের এখন সোল্ডারিং প্রয়োজন। তো আমাদের সোল্ডারিং আছে, এটার কয়েল পুড়ে গেছে। অনেকে কী করে, কয়েল পুড়ে গেলে জাস্ট সোল্ডারিংটা ফেলে দেয়। না ভাই, এটা করার কোনো দরকার নেই। জাস্ট এরকম একটি 30 টাকা দামের একটি কয়েল এনে 30 টাকার কয়েল এনেই আপনি এটা তৈরি করতে পারেন। আর এটা হলো 60 ওয়াট। এই 60 ওয়াট কয়েলটি এখন আমরা এটা কয়েল চেঞ্জ করে এই কয়েলটি লাগাবো। তো আর দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইস, এখন আমরা আমাদের সোলার আয়রনটি খুলে ফেলবো। খুলে ফেলার জন্য আমাদের এরকম একটি টেস্টার সেট প্রয়োজন হবে। এটা আনবক্সিং ভিডিও, এটা রিভিউ ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনি দেখে নেবেন। তো আমার নাটগুলো সব খুলে নেবো। গাইস, দেখতে পাচ্ছেন কতটা শক্তিশালীভাবে লাগানো ছিল। খুলতে গিয়ে আমার দম বেরিয়ে গেছে। এই যে আমাদের কয়েল। ও নো গাইস, দেখতে পাচ্ছেন কয়েলের যেখানে তার থাকে এই তারটি কেটে গেছে। এখন আমরা এই জায়গায় নতুন কয়েল লাগাবো, যে এই কয়েলটি লাগাবো। সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা জাস্ট যে এখান দিয়ে কয়েলটা বের করে এই কয়েলটি এখান দিয়ে ঢুকিয়ে এখান দিয়ে দুটো ফুটা আছে, এই ফুটার ভিতর দিয়ে আমাদের তার বের করছি। এখন আমরা যে এখানে দেখতে পাচ্ছেন এই যে দুই পাশে দুটো ছিদ্র আছে না, যে আগের তার এখানে আমরা সোল্ডারিং করে নেব। এর জন্য আমাদের এই যে হোমমেড যে সোল্ডারিং আয়রনটা আছে আমি এটা ইউজ করতেছি। সো আমরা আগের সোল্ডারিংগুলো রিমুভ করে তারপর আপনাদের দেখাচ্ছি। সো গাইজ, এখন আমরা যে এই দুইটি পয়েন্টে আমাদের এই দুটি যে কী বলে এটাকে, যে ওয়ার দুটো আছে আমরা দুই পাশে নিয়ে আটকে দেবো। জাস্ট দেখতে পাচ্ছেন। আর ঠিক আছে, এভাবে আমরা আটকে নিছি। এই যে দুই পাশে এখন আমরা এখানে আর এখানে সোল্ডার করে দেবো, তাই আমাদের কাজ কমপ্লিট। আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা বাড়তি যে মাথাগুলো আছে এগুলো কেটে দেবো। আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা এটা লাগিয়ে দেবো। আমরা এই যে আমাদের ঘাটে জাস্ট মিলিয়ে দেবো। আর এই দুটো আমরা যতটা পিছনে দেওয়া সম্ভব দিয়ে দিচ্ছি, যাতে আমাদের লোহার টাচ না হয়। প্রচুর শক্ত গাইস, খুব টাফ। এখন আমরা দাঁতটা আটকে দেবো। আমাদের কাজ কমপ্লিট। এখন আমাদের যে হোমমেড বিট দেখতে পাচ্ছি না, যে হোমমেড বিটটা আমি যে আর্থিং যে তারটা থাকে তামার তার, সেটা জাস্ট 2.5 ইঞ্চি কেটে গ্যানিং মেশিন দিয়ে মাথা সোজালো করে নিছি, তাই আমাদের হয়ে গেছে। এখন এই বিটটি আমরা লাগিয়ে নেব। এই আমাদের এটা আমরা এই পরিমাণে ঢুকিয়ে দেবো আর এখানে আটকে দেবো। আমাদের তাতালের কাজ কমপ্লিট। তাতাল এখন পুরোপুরি রেডি। এখন আমরা ডাইরেক্ট 220 ভোল্টে টেস্ট করব। সো গাইজ, আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা এটা 220 ভোল্ট কারেন্টে চেক করব। এই জন্য দেখতে পাচ্ছিলাম একটা এসি সকেট নিয়ে নিচ্ছি। এটার মধ্যে আমরা আগে প্লাগ ইন প্লে করি। লাগানো শেষ, বিসমিল্লাহ করে দিলাম অন করে। এখন আমার টেস্টে দেখবো এটা কারেন্ট মারে কিনা। দেখুন, কোনো কারেন্ট মারতেছে না। দেখতে পাচ্ছেন লাইনগুলো দেওয়া, বাট কোনো কারেন্ট মারতেছে না। আমাদের কাজটি ভালোভাবে হইতে পারছে। এই জায়গায় দেখতে পাচ্ছেন হিট হওয়ার পরে যে ইন্ডিকেটার জ্বলতেছে, আর এখানে কিন্তু আমাদের কারেন্ট নেই। না গাইস, কোনো কারেন্ট নেই। এটা হালকা দেখতে পাচ্ছেন নতুন কয়েল, এই জন্য আমাদের এখানে ধোঁয়া বইতেছে, হয়তো সামান্যভাবে বুঝতে পারতেছেন। সরি, ধোঁয়া বইতেছে, দেখতে পাচ্ছেন ধোঁয়া। এই যে ধোঁয়া আমাদের এখন প্রায় গরম হয়ে গেছে, ভালো পরিমাণ হিট হয়েছে। এখন আমাদের দেখবো রাং এটা ধরতে পারে কিনা। গায়ে দেখতে পাচ্ছেন একবারে কি বলবো, পুরো মাখন হয়েছে আমাদের এটা।
আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।